হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও থাকছে, তাই অবশ্যই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটিতে অলে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা হাজির হই। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে খুব সহজে আপনি আপনার নাম দিয়ে রিংটোন মেক করতে পারবেন। না বন্ধুরা, আমি ভিডিও শেষে দেখাবো অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে অ্যাপসটি ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন, তারপর স্টার্টের মধ্যে ক্লিক করে দিব। স্টার্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে নিউ দেখতে পাচ্ছেন, এই নিউর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে অ্যালাউ পারমিশনে ক্লিক করে দিবেন, তারপর অ্যালাউ করে দিবেন। তারপর আপনি এখান থেকে যেটা করবেন, অ্যাড প্রিফিক্সের উপর ক্লিক করে দেবেন। গট ইট, ওকে, দেন গট ইট। দেন আপনি যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইন্টার নেম, তো এখানে আপনি আপনার নামটি দিবেন। সো আমরা এখানে আমাদের নামটি দিব। যেমন ধরেন আমি লিখব যে প্রিয়া রানী মুখার্জি। প্রিয়া রানী মুখার্জি লেখার পর জাস্ট আমি যদি প্লের মধ্যে ক্লিক করি, তাহলে আমি সাউন্ড বাড়িয়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। Hello Priya Rani Mukherjee, your phone is ringing. দেখতে পাচ্ছেন এইভাবে খুব সহজে আপনি রিংটোন মেক করতে পারবেন। তারপর সেভ আইকনে ক্লিক করবেন, সেভ করে নেবেন। আর বন্ধুরা, এখন থেকে অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন, অ্যাপসটি ইনস্টল করতে হলে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে সার্চ করুন মাই নেম রিংটোন মেকার লিখে, তারপর অ্যাপসটি পেয়ে যাবেন। ইনস্টল করে এই কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।